ছোট্ট লাবিবার বয়স 7 বছর। সে থাকে এক সবুজ গ্রামে, যেখানে আছে বড় পুকুর, তালগাছ আর কচি ঘাসে ভরা মাঠ। লাবিবা খুব হাসিখুশি মেয়ে। তার সবচেয়ে প্রিয় বন্ধু হল তার সাদা ছোট্ট হাঁস চিকু। চিকু সবসময় প্যাক প্যাক করে লাবিবার পেছন পেছন ঘোরে। একদিন সকালে লাবিবা পুকুর পাড়ে গিয়ে দেখে নতুন একটি ছেলে চুপচাপ বসে আছে। ছেলেটার নাম রায়ান। সে সদ্য এই গ্রামে এসেছে। তার মুখটা একটু মন খারাপ। লাবিবা ধীরে ধীরে কাছে গিয়ে বলল, তুমি খেলবে? রায়ান নিচু গলায় বলল, আমি কাউকে চিনি না। ঠিক তখনই চিকু হেঁটে এসে রায়ানের সামনে দাঁড়িয়ে প্যাক প্যাক করে ডাক দিল। রায়ান একটু হেসে ফেলল। ও কি আমার সাথে খেলতে চায়? লাবিবা হেসে বলল, অবশ্যই, চিকু খুব বন্ধুবৎসল। লাবিবা আর রায়ান মিলে পুকুরের ধারে ছোট ছোট পাথর ছুঁড়ে পানিতে গোল গোল ঢেউ বানাতে লাগল। চিকু পানিতে নেমে মজা করে সাঁতার কাটতে লাগল। হঠাৎ লাবিবার ছোট্ট লাল বলটা গড়িয়ে পুকুরের কিনারায় পড়ে গেল। একটু হলেই পানিতে পড়ে যেত। লাবিবার চিন্তিত হয়ে বলল, আহা, আমার বল! রায়ান তাড়াতাড়ি এগোতে গেল, কিন্তু পা পিছলে যেতে পারে। ঠিক তখনই চিকু সাবধানে হেঁটে গিয়ে ঠোঁট দিয়ে বলটা ঠেলে শুকনো জায়গায় নিয়ে এলো। লাবিবা খুশিতে লাফ দিয়ে উঠল, চিকু, তুমি তো হিরো! রায়ান হেসে বলল, আমিও কি তোমাদের বন্ধু হতে পারি? লাবিবা মিষ্টি হেসে বলল, তুমি তো এখন থেকেই আমাদের বন্ধু। তিনজন মিলে বিকেল পর্যন্ত খেলল। সূর্য যখন কমলা রঙে ডুবে যাচ্ছিল, পুকুরের পানি ঝিলমিল করছিল। রায়ান বলল, আজ আমার খুব ভালো লাগছে। লাবিবা বলল, বন্ধু থাকলে মন কখনো একা থাকে না। চিকু আবার প্যাক প্যাক করে ডাক দিল, যেন সেও একমত। সেদিন থেকে পুকুর পাড়ে 3 বন্ধুর হাসির শব্দ ভেসে আসত প্রতিদিন। নৈতিক শিক্ষা: নতুন কাউকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিলে সবার মনই আনন্দে ভরে ওঠে।